প্রশান্ত এই বললাম তো নাকি আমি স্টার্ট দিছি। ও কাজ শেষ করতে পারছি আমি কি দেখছি আরে কোন কি সব আমি দেখো তোমার সাথে কাটানো সেই শান্তি হাসি আর গল্পে পুরো চিনে এটা পড়ছি বলে আল্লাহ এখন যে বেদনা এই সবের ভিডিও নেন তো কল করতেছে হ্যাঁ ওই আমি দিয়ে দিচ্ছি সব গানে এই সব সমস্যা হয় এখন এই সব না তো হ্যাঁ এই সব এই সব না না না, ছেলেদের নিয়ে কোনো সমস্যা না, মেয়েদেরকে নিয়ে সমস্যা না। তোমার হাসিতে হাসি যাও দাঁড়া দাঁড়া, খাই জীবন